ডিজিটাল খামারের ডিজিটাল পদ্ধতি। এই খামারি একজন নারী উদ্যোক্তা। সে নারী উদ্যোক্তা তার খামারে অটো নিপল ড্রিঙ্কার সেট করেছে। অটো কাপ নিপল ড্রিঙ্কার। এই ড্রিঙ্কারের মাধ্যমে বাচ্চারা খুব পরিমিত মাত্রায় পানি খেতে পারে, পানি অপচয় হয় না, পানিতে ময়লা থাকে না এবং বাচ্চাগুলো এই ড্রিঙ্কারে পানি খেয়ে বেশ সুস্থ সবল আছে। আপনারাও এই পদ্ধতি অবলম্বন করতে পারেন।